প্রকৃতির মধ্যেই জগতের স্থিতি ও লয়। সৃষ্টিকালে জগৎ প্রকৃতির বিস্তৃত রূপ। সৃষ্টি থাকলে তার বিপরীত গুণ সম্পন্ন স্রষ্টার অস্তিত্ব অবশ্যই থাকবে। প্রকৃতি অনাদি, নিত্য, বিভু অর্থাৎ সর্বব্যাপী। দেবী প্রকৃতির স্বরূপা। তিনি নিরবয়ব, অচেতন, শান্ত, সমাহিত, কিন্তু সক্রিয়। তিনি শুধু জ্ঞান ও প্রজ্ঞার দেবী নন, তিনি স্বয়ং ব্রহ্মবিদ্যা। জিহ্বা মে মধুমত্তমা কর্ণাভ্যাম ভূরি বিশ্রুবম। সকল সংশয় ছেদকারিণী, সর্বসিদ্ধি প্রদায়িনী, চূড়ান্ত সত্য ও বিদ্যার দেবী। তাঁর আরাধনায় জ্ঞান ও সৃজনশীল শক্তির সৌম্য রূপ প্রকটিত হয়, যা শান্তময়ী, করুণাময়ী ও উৎপাদনশীল। অপরদিকে তার উগ্র প্রকাশ রাগান্বিত, হিংসাত্মক ও ধ্বংসাত্মক, যা চিত্তে চেতনার বিলোপ সাধন করে। তাই এই বছরের সুপ্রভা ভবনের বিশেষ নিবেদন চিত্তবৃত্তিশ্চ চেতনা। চিত্ত হল প্রকৃতির প্রথম পরিণাম। সত্য, রজতম এই তিন গুণ চিত্তের উপাদান। দেবীর আরাধনায় চিত্তে রজ ও তম গুণের প্রাধান্য হেতু চিত্ত চঞ্চল ও অস্থির হয়ে ওঠে। এই অবস্থায় চিত্ত কাম ক্রোধের অধীনস্থ হয়ে পড়ে। চিত্ত বিচার শক্তি হারায়। চিত্ত আলস্য ও তন্দ্রায় নিমগ্ন হয়ে পড়ে। চিত্তকে অজ্ঞানতা গ্রাস করে। প্রকটিত হয় দেবীর উগ্ররূপ। শুরু হয় তার নিঃশব্দ প্রস্থানের পদসঞ্চার। কলস ভর্তি জ্ঞান ভাণ্ডারে সূক্ষ্ম ছিদ্র দিয়ে ঝরে যায় সবটুকু অন্তঃসার। লোকে টেরও পায় না, এমনকি যার গেল সেও না। আবার দেবী জ্যোতির্ময়ী, তাই তিনি নিজ মহিমায় প্রকটিত হয়ে প্রতিশ্রুতি দেন। বাগ্মিতা, বাগ্মী শক্তি, নিখুঁত স্মৃতি, অকল্পনীয় জ্ঞান, অনুপ্রবেশকারী প্রজ্ঞা, অন্যদের মুক্ত করার ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা, সমৃদ্ধি ও দীর্ঘ জীবন। তিনি স্বরূপত মুক্ত, শুদ্ধ, বিশুদ্ধ চেতনা। তাই তিনিই সর্বোচ্চ বাস্তবতার প্রতীক হিসেবে মানস, ন্যায়, চিত্ত, আত্মচেতনা ও অহং শক্তির প্রতীকী হিসেবে বিমূর্তের প্রতিনিধিত্ব করেন। দেবী মাহাত্ম্য অনুসারে দেবী হলেন আদিম স্রষ্টা। তিনি অনাদি, সর্বজ্ঞ, অনন্ত, পরম নিরাকার চেতনা স্বরূপত। তিনি বিশুদ্ধ চৈতন্য স্বরূপা। তিনি সাত্ত্বিক গুণে মঙ্গলাময়ী ও ধারক, রাজসিক গুণে উদ্যমী ও সক্রিয় ভূমিকায় অবতীর্ণা হয়ে তামসিক গুণে সংহারকারিণী, ধ্বংসকারিণী। তাই বলা যায় আমাদের মানস রূপ সরোবরে নিত্যকাল রমিতা অভিমানিনী বিদ্যা সুন্দরীর প্রতিনিয়ত মান ভজন করে যেতে হবে। তাকে পাওয়া কঠিন, রাখা কঠিনতর। কাননে কাননে ওই বাণী বিনা পানি করুণাময়ী। ও মা বাণী বিনা পানি করুণাময়ী।
বন্ধুজনে নয়ন দিয়ে অন্ধকারে ফেলিলে অন্ধ